নমস্কার বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বর্ষার দিনের একটি সিনারি এবং সেই সাথে সেটিকে কিভাবে ডিজিটাল আর্টের মাধ্যমে রূপদান করেছি সেই সম্পর্কিত এই ভিডিও উপস্থাপনা। আমি কিশোর, আপনাদের স্বাগত জানাই আর একবার আমার চ্যানেলে। আজকে যে সিনারিটি আঁকছি সেটিতে আমি প্রথমে পাহাড় এঁকেছি সহজভাবে কটা দাগ টেনে, তারপর একটি নদী এঁকেছি। সেই নদীতে মা হাঁস রয়েছে যেটা ভেসে বেড়াচ্ছে, সেই সাথে তার সন্তানেরা রয়েছে। খুব সহজ সরলভাবেই আমি ছবিটা আঁকার চেষ্টা করেছি এবং যাতে বাচ্চারা এটাকে দেখে বাচ্চারাও আঁকতে পারে সেই জন্য আমি সেইভাবে ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। কয়েকটি পাহাড় এঁকেছি, তার পাশে একটি গাছ দিয়েছি পাহাড়ের পাশে, এবং বর্ষার প্রকৃতি রঙটা কিন্তু সম্পূর্ণ নিজেদের ভাবনার উপর ডিপেন্ড করে এটা করা। যার যেরকম রং পছন্দ সে সেরকমভাবেই সিনারি আঁকতে পারে। আমি যেহেতু বর্ষাটাকেই আমার মেন থিম করেছি, সেই জন্য আমি বর্ষার দিনের প্রকৃতি হিসেবে কালারটাকে একটু ম্যাট কালার ইউজ করেছি। আকাশ থেকে বৃষ্টি পড়লে যেরকম লাগে চারিদিকটা, সেই বৃষ্টির মতো করে সিনারিটিকে রূপদান করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে সিনারিটি, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু এবং পরিবারের মধ্যে। তো চলুন দেখতে থাকুন এই ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।